আন্টি প্রথমে খেয়ে নিল অরেঞ্জ স্টার জুস, এবার খেয়ে নিবে পিঙ্ক স্টার জুস, তারপর খেয়ে নিবে ললিপপ চকলেট। তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা, আন্টি প্রথমে পাখির জুসটা খেয়ে নিল। তোমরা দেখতেই পারছো আন্টি কিভাবে গেমটা কমপ্লিট করছে। তারপর খেয়ে নিচ্ছে ললিপপ, তারপরে খেয়ে নিবে সম্পূর্ণটা জল। তোমরা দেখতেই পারছো আন্টি কি সুন্দর করে পুরো গেমটা কমপ্লিট করেছে। প্রথমে আন্টি নিয়ে নিল একটা পাখি জুস, এবার আন্টি পাখি জুসটি খেয়ে নিল। তারপর আন্টি নিয়ে নিবে বার্গার ললি, এবার আন্টি বার্গার ললিটা কমপ্লিট করে নিব। এবার নিয়ে নিবে ছুটকি, এই ছুটকি, আমি ঘরে কতগুলো চকলেট এনে রেখেছিলাম, দেখেছিস তুই? এই তোর মুখে কি রে, তুই কথা বলছিস না? দেখি দেখি, সব চকলেট দেখি হাতে, দেখি হাতে। 1 2 3 4 5 6 7 8 9 10 no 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 10। আন্টি আস্তে আস্তে সব ললিগুলো খেয়ে নিবে। আন্টি প্রথমে নিয়ে নিল জ্যাম ললি, এবার আন্টি জ্যাম ললি খেয়ে নিল। তারপরে নিয়ে নিবে চকো চকো ললি, তারপরে খাবে আন্টি কি তুই কি খাচ্ছিলি? দেখি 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 কি খাচ্ছিলি? বললে হবে? দেখি না, মুখেরটা দেখালে হবে, হাতেরটা দেখি কি খাচ্ছিলি। ছুটকি কি খাচ্ছে এটা? হাড়ি আইসক্রিম। ও বাবা, আমায় একটু দেবা নাকি? ওরে বাবা, দেওয়ার ভয়তে। আন্টি প্রথমে নিয়ে নিল একটা পাতা জুস, এবার আন্টি এটা কমপ্লিট করে নিবে। তারপর আন্টি নিয়ে নিল একটা ডল জুস, এবার আন্টি খেয়ে নিবে একটা স্ট্রবেরি ললিপপ। আন্টি প্রথমে নিয়ে নিল বাকি অরেঞ্জ জুসটা, এটা আন্টি পুরোটা কমপ্লিট করে নেবে। তারপর আন্টি খেয়ে ফেলবে চেরি টমেটোটা। আমরাও কিন্তু সাথে সাথে খেয়ে নিচ্ছি, আন্টির মতো আমরাও কিন্তু খেয়ে নিচ্ছি। Hello， 今天吃这些，吃完可以隔。三秒。আন্টি প্রথমে নিয়ে নিল একটা চক্র জুস। আন্টি জুসটা কমপ্লিট করে নেওয়ার পর এবার নিয়ে নিল একটা চকোললি, এটাও আন্টি কমপ্লিট করে নিল। এবার আন্টি কি খাবে বলো তো বন্ধুরা? জুস। দেখলে আন্টি এটাও কমপ্লিট। আন্টি আজ নিয়ে এলো কঙ্কাল ললি। এই ললিটা তোমরা আগে দেখোনি বন্ধুরা, দেখতেই পেলে। আন্টি এখন খোসা ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেব ললির ভিতর কি আছে। দেখতেই পেলে ললির ভিতর আছে কঙ্কাল ললি। আন্টি প্রথমে নিয়ে নিল একটা পাখি জুস, দেখলে আন্টি কি সুন্দর করে পাখি জুসটা কমপ্লিট করে নিল। এবার আন্টি নিয়ে নিবে একটা চকো চকো ললি, এই ললিটাও কমপ্লিট করে নিল। এবার নিবে একটা জুস, এবার আন্টি এটাও কমপ্লিট করে নিল। আন্টি প্রথমে নিয়ে নিল একটা পাখি জুস, আন্টি প্রথমে এই পাখি জুসটা খেয়ে নেবে। তারপর আন্টি এই পাতা জুসটাও কমপ্লিট করে নিল। এবার আন্টি একটা ডল জুস খেয়ে নেবে। তারপর আন্টি খরগোশ ললিটা খেয়ে নিচ্ছে। এবার করে আন্টি পুরো গেমটাই কিন্তু কমপ্লিট করে নেবে বন্ধুরা। আন্টি আজকে নিয়ে এলো সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী গেম। দেখতেই পেলে আন্টি প্রথমে কিন্তু তুমকার জুসটা কমপ্লিট করে নিল। এবার আন্টি স্ট্রবেরি ললিটা কমপ্লিট করে নিচ্ছে। তারপর আন্টি অরেঞ্জ ললিটা কমপ্লিট করে। আন্টি প্রথমে একটা পাখি জুস নিয়ে নিয়েছে, এটা আন্টি পুরোটা কমপ্লিট করে নেবে। তারপর আন্টি নিয়ে নিবে আরেকটা জুস ললি, এটাও আন্টি পুরোপুরি কমপ্লিট করে নেবে। তারপর আন্টি নিয়ে নিবে চকোললি, এবার আন্টি চকোললিটা কমপ্লিট করে পুরো। 我们今天吃这些糖果，先吃盐酥糖。毛毛糖果。 অরবিটাস আন্টি আজকে নিয়ে এসেছে নতুন একটা সম্পূর্ণ একটা নতুন গেম। দেখতেই পেলে আন্টি প্রথমে কিন্তু কোন আইসক্রিমটা খুলে নিচ্ছে। আন্টি চকো চকো কোন আইসক্রিমটা প্রথমে কমপ্লিট করে নেবে, তারপর আন্টি বাকি ললিগুলো কমপ্লিট করবে। আন্টি প্রথমে নিয়ে নিল একটা তুমকা জুস, আন্টি প্রথমে পাখি জুসটা কমপ্লিট করে নিল।
তারপর আন্টি নিয়ে নিবে একটা ললি। এবার আন্টি বাটি ললিটা কমপ্লিট করবে, তারপর আন্টি খেয়ে নিবে ম্যাগি। এভাবে করে আন্টি পুরো গেমটা কমপ্লিট করবে। হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি বন্ধুর বাড়ি। দেখি বন্ধুর বাড়িতে কে আছে, একটা বেলুন রেখে দিই। টক টক, কে দরজা খুলে? বন্ধু দরজা খুলেছে। এটা তো একটা টক। এবার কি করবে? এই তো বেলুনটাকে ফুটিয়ে দিল। তোর মাথা ফাটিয়ে দেব। না না না, তোর মাথা ফাটিয়ে দেব। হাতি বলছে তোর মাথা ফাটিয়ে দেব, এখন ডগিও বলছে তোর মাথা ফাটিয়ে দেব। কিন্তু দুজনে খুব মারামারি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আমি তৈরি করেছি আমের জেলি। দেখতেই পেলে আমের জেলি আমি কিভাবে করে তৈরি করি। দেখতেই পেলে আমি পাতায় নিয়েছি। এবার আমি জেলিটা পুরোপুরি কমপ্লিট করে নেবো। দেখতেই পেলে ছোট ছোট টুকরো করে আমি আমের জেলিগুলোকে এখানে ঢুকিয়ে নিয়েছি। এবার কিন্তু পুরোপুরি রেডি, আমের জেলি খেয়ে নাও। এই ডগ, তুই ঠান্ডার মধ্যে কোথায় যাচ্ছিস? সেই বরফের মধ্যে দৌড়িয়ে আমি দৌড়ে পালাচ্ছি মা। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আমি তৈরি করেছি আমের জেলি। দেখতেই পেলে আমের জেলি আমি কিভাবে করে তৈরি করি। দেখতেই পেলে আমি পাতায় নিয়েছি।